নমস্কার, আমি দেয়া। আবারও চলে এসেছি গল্প না, ঘটনা নিয়ে। আপনাদের যদি এই গল্পটি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দীঘার সমুদ্র সবসময় মানুষের গল্প জমা করে রাখে। কারোর হাসি, কারোর কান্না, কারো আবার গোপন ভালোবাসা। ঋদ্ধি সমুদ্রকে সব সময় ক্যামেরার ভেতর বন্দি করতে ভালোবাসে। পেশায় সে ফটোগ্রাফার, কিন্তু মনের ভেতরে সে আসলে একজন গল্প সংগ্রাহক। এইবারের সফরটা ছিল তার নিজের জন্য, কোনো অ্যাসাইনমেন্ট নয়, শুধু একটু নিজের সঙ্গে সময় কাটানো। প্রথম দিনেই বিকেলের আলো যখন সোনালি হয়ে বালির ওপর ঝরে পড়ছিল, ঋদ্ধি দেখল এক মেয়েকে। নীল শাড়ি পরে সমুদ্রের ফেনায় পা ডুবিয়ে এসে দাঁড়িয়ে আছে, হাতে তার শঙ্খ, চুলে লবণাক্ত বাতাসের ছোঁয়া, মুখে অদ্ভুত এক স্নিগ্ধতা। ঋদ্ধির মনে হলো এই দৃশ্য চিরকাল ক্যামেরা বন্দি করে রাখলে কেমন হয়। সে গিয়ে বলল, মাফ করবেন, আমি যদি আপনার একটা ছবি তুলি, কিছু কি মনে করবেন? মেয়েটি অবাক হয়ে হাসল। তুলতে পারেন, তবে শর্ত আছে, আমাকেও দেখাবেন। ছবি তোলার পর তারা কথায় মেতে উঠল। নাম ইশিকা, কলকাতার স্কুলে পড়ায়, একা এসেছে ছুটি কাটাতে। তারা হেঁটে হেঁটে সন্ধ্যা অবধি সমুদ্রের ধারে রইল। ইশিকা গল্প করল তার ছাত্রছাত্রীদের নিয়ে। ঋদ্ধি শোনালো তার ভ্রমণের অভিজ্ঞতা। পরের দিন সকালে তারা একসাথে সূর্যোদয় দেখতে গেল। আকাশ তখন লালচে কমলা, ঢেউগুলো ধীরে ধীরে এগিয়ে আসছে। ইশিকা বলল, তুমি কি জানো, সমুদ্রের ঢেউ যতই দূরে যাক, ফিরে আসবেই। হয়তো মানুষও তেমন, যদি মন চায় ফেরত আসতে পারে। ঋদ্ধির মনে হলো এই মেয়েটির সাথে তার আলাপটা যেন শুধু কাকতালীয় নয়, সমুদ্রই হয়তো তাদের মিলিয়ে দিয়েছে। ছুটি শেষের আগের দিন বৃষ্টি ভেজা বিকেলে তারা আবার সমুদ্রের ধারে হাঁটছিল। বাতাসে লবণের গন্ধ, ঢেউয়ের শব্দ কানে লাগছিল, এক অদ্ভুত সুর। ইশিকা থেমে বলল, তুমি কি ভাবছো এই গল্প এখানেই শেষ? ঋদ্ধি একটু হেসে জবাব দিল, না, আমি চাই এই গল্প আবার ফিরুক ঢেউয়ের মতো। তারপর হঠাৎ ঋদ্ধি ব্যাগ থেকে প্রিন্ট করা সেই প্রথম ছবিটা বের করে দিল, যেটা সমুদ্রের ধারে তোলা হয়েছিল। নাও, এটা রাখো, যেন মনে থাকে আমরা কোথা থেকে শুরু করেছিলাম। ইশিকা ছবিটা হাতে নিয়ে তাকালো ঋদ্ধির দিকে। চারপাশে ঢেউয়ের গর্জন, আকাশে গোধূলি রং। সে এগিয়ে এসে মৃদু কণ্ঠে বলল, তাহলে এবার শুরু হোক নতুন অধ্যায়। এবং ঠিক সেই মুহূর্তে সমুদ্রের ঢেউ এসে লাগলো তাদের পায়ে। ঢেউ ভিজিয়ে দেয় পায়ের ছোঁয়া, আকাশ ভিজিয়ে দেয় হৃদয়। তোমার হাতের উষ্ণ স্পর্শে থেমে যায় সব শব্দময়। বর্ষার কুয়াশা মেখে চুলে লবণাক্ত বাতাস, তুমি কাছে থাকলে সমুদ্র যেন হয় উদাস। বৃষ্টি নামে নীল চোখে, হাসি মিশে যায় ফেনার সুরে। আমরা হাঁটি পাশাপাশি, ভালোবাসা ভিজে যায় পুরোপুরি নীরবে। আজ এখানেই শেষ করলাম।
নমস্কার।